হ্যালো বন্ধুরা, আপনারা তো জীবনে অনেক সুন্দর সুন্দর ও বিভিন্ন রকমের পশু পাখি দেখেছেন এবং বিভিন্ন রকমের পশু পাখিদের আওয়াজও শুনেছেন। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আপনাদের এমন কিছু পশু পাখিদের আওয়াজ শোনাবো যেগুলোকে আপনারা হরহামেশাই দেখেন কিন্তু কখনো এদের আওয়াজ শুনেননি। তো স্বাগতম আপনাকে ফানি বাংলা স্মাইলের আরো একটি নতুন এপিসোডে। নাম্বার 1, পিঁপড়া। আপনার কি মনে আছে ছোটবেলায় আমরা লাল পিঁপড়াকে হিন্দু ভাবতাম আর কালো পিঁপড়াকে মুসলিম? এর পিছনে একটা কারণও আছে, কারণ লাল পিঁপড়া আমাদের অনেক বেশি কামড়াতো কিন্তু কালো পিঁপড়া আমাদের কখনোই কামড়াতো না, যে কারণে আমরা লাল পিঁপড়াকে অনেক বেশি ঘৃণা করতাম আর লাল পিঁপড়াকে যেখানে দেখতাম হাত দিয়ে পিষে পিষে মেরে ফেলতাম, কিন্তু তারা কখনো বাঁচার জন্য চিৎকার করতো না। তবে আজকে আমি আপনাদের পিঁপড়াদের আওয়াজ শোনাবো। তো এই শুনুন পিঁপড়ার আওয়াজ। আসলে ছোটবেলায় আমরা পিঁপড়াদের অনেক বেশি নির্যাতন করতাম, যে কারণে তারা এই আওয়াজের মাধ্যমে আমাদের বকা দিয়েছে। নাম্বার 2, ক্যাঙ্গারু। একটা ক্যাঙ্গারু একটা বক্সারের চেয়েও কম কিছু না। যখন কোনো ক্যাঙ্গারু রেগে থাকে তখন সে একটি বক্সারই হয়ে যায়। এই সময় যদি আপনি ক্যাঙ্গারুর সামনে যান তাহলে আপনার অবস্থাও ঠিক এরকম হবে। কিন্তু আমি খুবই জোর দিয়ে বলতে পারি আপনি কখনো ক্যাঙ্গারুদের আওয়াজ শুনেননি। তো এই শুনুন ক্যাঙ্গারুর আওয়াজ। এই আওয়াজটি ক্যাঙ্গারু তখনই করে যখন সে অনেক বেশি দৌড়াদৌড়ি করে বা কাউকে ভয় দেখাতে চায়। নাম্বার 3, স্পাইডার, যাকে আমরা বাংলাতে মাকড়সা বলে ডাকি। এটি হলো এমন একটি প্রাণী যেটি আপনাকে কামড় দিলে আপনি স্পাইডারম্যান হয়ে যাবেন এবং আকাশে উড়ে উড়ে আপনার শ্বশুর বাড়ি চলে যাবেন। তো এই শুনুন মাকড়সার আওয়াজ। এই আওয়াজটি শুনতে আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। নাম্বার 4, পান্ডা। এই প্রাণীটি আজীবন বাঁশ খেয়ে আসলো কিন্তু কখনো কাউকে বাঁশ দিতে পারলো না, ঠিক আপনি আর আমার মতো। আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস। আর এই শুনুন এই বাঁশখুর পান্ডার আওয়াজ। পান্ডা এই আওয়াজটি তখনই করে যখন তার অনেক বেশি ক্ষুধা পায় বা অন্য কোনো ফিমেল পান্ডার সাথে লাইন মারার জন্য। নাম্বার 5, পেঙ্গুইন। এদেরকে সব থেকে বেশি ঠান্ডা অঞ্চলে পাওয়া যায় এবং এরা সবসময় দলগতভাবে চলে। এই দেখুন পেঙ্গুইনেরা ঠিক কেমন আওয়াজ করে।